আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা হচ্ছে FZS ভার্সন 3 BS6 সাউন্ড প্রবলেম। সাউন্ড শোনেন। তো বাইকটির সাউন্ড শুনলেন, এখন আমরা খুলে নিচ্ছি, আপনি দেখতে থাকুন। তো এই তো দেখেন, এখানে যিনি কাজ করছে এর আগে, এই বিষয়টা হচ্ছে ক্লাস প্লেটটা উল্টা করে লাগাইছে। এই যে আমরা আস্তে আস্তে একটা করে খুলতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। তার আগে হচ্ছে এখানে ক্লাস রিসিভারের যে বলটা আছে সেটা আমরা বের করে নিই। এই যে দেখেন, ভালো করে একটু খেয়াল করেন। তো যাই হোক, গাড়িটা আমাদের এখানে আসে, আমরা গাড়িটা যত্নের সহিত খুলতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি গাড়ির ভুল কোথায় কোথায় করে রাখছে। তো বিষয়টা হচ্ছে এই যে দেখেন, যেই দোনোটা থাকবে হচ্ছে বাহিরে, সেই দোনোটা দিয়েছে হচ্ছে ভিতরে। এতে এটা হচ্ছে থাকবে একদম বাহিরে, মানে ফার্স্টে আর হচ্ছে শেষে, মানে প্রথম এবং ফোর নাম্বারে। তো যাই হোক, সেটা কি করছে এখানে, সেই দুইটা 2 এবং 3-এ ব্যবহার করছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এটা আমরা যদি সঠিক করে লাগাই তাহলে গিয়ার হার্ড হয়ে যাবে, যেহেতু এটা দীর্ঘদিন চলছে। এখন আমরা বাটি সেটটা খুলে নিচ্ছি আর খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। এটার কিন্তু সাউন্ড পাইছি আমরা দুইটা, একটা হচ্ছে ক্লাচ বাটির আর একটা হচ্ছে ম্যাগনেট সাইডের। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই যে বাটির যে অবস্থা সেটা আপনাদের সামনে আমরা শেয়ার করব। এই জন্য আপনারা যেখানে বাইকে কাজ করাচ্ছেন সেটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। এই যে দেখেন, বাইকটার হচ্ছে ক্লাচ হাউজিং বলেন বা ক্লাচ বাটি বলেন, এটা কিন্তু গস্তি ছিল। আর এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে এই পাশের ম্যাগনেট সাইডটা আমরা খুলবো। এই যে দেখেন, ম্যাগনেট সাইডটা আমরা খুলতেছি আর খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখানে সমস্যাটা কি হয়েছে। বিষয়টা হচ্ছে গাড়িওয়ালা এর আগে আমাদের এখানে আসে, আমরা বলছিলাম যে হচ্ছে আপনার বাইকের এই সমস্যা আছে, দোনো সাইডের এক পাশে ক্লাচ বাটি ঢিল হয়ে গেছে আর এক পাশে আপনার ম্যাগনেট সাইডের নাট খুলে যাচ্ছে। তো যাই হোক, গাড়িওয়ালা ওইভাবে চালাইছে। যখন সাউন্ড বেশি হয়েছে তখন উনি আমাদের কাছে আসে। তো এই তো আমরা খুলতেছি, আপনি দেখেন। তো এই তো দেখেন, বিষয়টা হচ্ছে আমরা ম্যাগনেটটা খুলে নিয়েছি। এই যে দেখেন, এখানে কিন্তু সবগুলো নাট খুলে আসছে আর এই যে আওয়াজটা দেখেন। দেখছেন, নাটগুলো হাত দিয়ে ঘুরিচ্ছে। তো এই তো দেখলেন, এটা হাত দিয়ে খুলতেছে। তো বিষয়টা হচ্ছে এখন আমরা যেটা করব, এই তিনটা নাটই পরিবর্তন করতে হবে। এটা যদি কেউ টাইট দিয়ে এরকম করে লাগান, পরে এই নাটটার অনেকখানি প্যাচ আপনার নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, আমরা 3টা নাটই চেঞ্জ করে দিব বোঝানোর সুবিধার্থে আমরা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমরা 3টা নাটই নতুন নিয়ে নিচ্ছি আর পুরাতন নাটগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই জন্যই আমরা দেখাবো যে হচ্ছে আপনার যারা এইভাবে কাজগুলো করেন বা আপনার প্রিয় যারা টেকনিশিয়ান আছেন, তো এখানে নতুন নাট লাগালে এই সমস্যাটা আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে দেখেন, এখানে নাটের থ্রেড নষ্ট হয়ে গেছে, এটা কখনোই মোটেও কেউ ব্যবহার করবেন না। তো যাই হোক, এটা আমরা চেঞ্জ করে দিছি, এখন ফিটিং করে আমরা আপনাদেরকে দেখাবো। আর বাইকের যে সাউন্ড আছে, এই যে দেখেন, এটা হচ্ছে নতুন নাট। তো এটা এখন আমরা লাগাই দিয়ে গাড়ি কমপ্লিট করে আপনাদেরকে আবার সাউন্ড শোনাবো। তো এই যে দেখেন, যেহেতু আমরা ক্লাচ বাটির কাজটা আমরা করায় নিছি, এই যে দেখেন, এটা কিন্তু একদম টাইট আছে। এটা টাইটের একটা পরিমাণ আছে, বেশি টাইট হলে গাড়ি ঘাউ ঘাউ করবে, ঘন ঘন শব্দ হবে। তো যাই হোক, এটা আমাদের মাপ দেওয়া আছে, ওই মাপ অনুযায়ী এটা উনি করে দিছে। এখন আমরা গাড়িটা লাগাইতেছি, ফিটিং করে কমপ্লিট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো।
এই তো বাইকটির সাউন্ড শুনলেন, আলহামদুলিল্লাহ সন্তোষজনক সাউন্ড হয়েছে। তো যাদের এই সমস্যা অবশ্যই যোগাযোগ করতে পারেন বা আমাদের ভিডিও আপনার প্রিয় টেকনিশিয়ানকে দেখাতে পারেন। আল্লাহ হাফেজ।